أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم صدق الله العظيم محبت سنگ دور شریف اللهم صل على
علی سیدنا পবিত্র যে তুমি খোদা পবিত্র যে তুমি খোদা পবিত্র তোমার কালাম আপদ মস্তক পাপে ভরা আমি তোমার গোলাম দুঃখে তোমায় শরণ করি সুখেতে যাই ভুলে তাড়িয়ে তুমি দাও না খোদা আবার ফিরে এলে এমনই ভুল করত যদি শিশু মায়ের কোলে জননী আর তুলিত না কখনো আচলে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ আলহামদুলিল্লাহ الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وشفينا وحبيبنا وسندنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وأزواجه وذرياته وأهل بيته أجمعين قال الله تبارك وتعالى في كلامه العظيم بسم الله الرحمن الرحيم رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قولي وقال ايضا سبحانك لا علم لنا الا ما علمتنا إنك أنت العليم الحكيم
وقال أيضا ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. সকলে বলি আমিন আমিন। وقال الله عز وجل الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون. وقال أيضا إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور ألا يعلم من خلق وهو اللطيف الخبير. وقال أيضا وقل الحق من ربكم فمن شاء فليؤمن ومن شاء فليكفر إنا أعتدنا للظالمين نارا أحاط بهم سرادقها وإن يستغيثوا يغاثوا بماء كالمهل يشوي الوجوه بئس الشراب وساءت مرتفقا. قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. وقال أيضا خير الكلام كلام الله وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم. وقال أيضا في موضع آخر من قال لا إله إلا الله فدخل الجنة أو كما قال عليه الصلاة والتسليم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وعليه. اے خدا اگر تو کرم کرے زباں پہ بات ایسی دے جو دل پہ اثر کرے. بلغ العلا بکمالہ کشف الدجا بجمالہ حسنت جمیع خصالہ صلوا علیہ وآلہ. نہ کسی ہنسی کی جستجو ہے
न तो दिल रुबा की तलाश है, न किसी हसी की जुस्तजू है, न तो दिल रुबा की तलाश है, रह किबलिया की जुस्तजू है, और कमली वाले का तलाश है। बलगल उला भी कमाली कसफत दुदा भी जमाली हसनत जमी सल्लु अलैहि व आलिहि। সকলে বলেনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সন্ধ্যা থেকে অনেক কথা শুনেছেন, শরীরও চাইছে এবারে শুয়ে পড়ি, চোখও চাইছে বন্ধ হয়ে পড়ি, আর বক্তাও চাইছে এখন ঝটাপট করে লেগে পড়ি, কোনটা চলবে। এই জন্য রাত্রির বারোটা পার হয়ে যাওয়া মানে মনের মানসিকতার বারোটা বেজে যাওয়া, তারপরেও কিছুক্ষণ চলতে হবে আমাদেরকে। আল্লাহ আমাদেরকে ততক্ষণ ধৈর্য ধরে বসার আর ইখলাসের সাথে শোনার তৌফিক দান করুন, বলুন আমিন। মেরে মহতম দোস্ত বুজুর্গ, আল্লাহ পাকের লাখো শুকরিয়া, তিনি আমাদেরকে বড় ভালোবেসে আজকে দিনে নিরাপদে নিশ্চিন্তে সুস্থ শরীরে এমন পাক মাহফিলে আসার এবং বসার একটা সুযোগ করে দিয়েছেন, আর আমি আপনি সুযোগটাকে সদ্ব্যবহার করতে পেরেছি। এজন্য মুক্ত কণ্ঠে কৃতজ্ঞতা স্বীকার করে বলি আলহামদুলিল্লাহ। এত কাছে যাবো আর কত কাছে দেবে, ওরকম করে কথা বলা যায় না, লোক ঘুরবো কি করে, সত্যিকারের প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ। তিনি আমাদের মানুষ করেছেন, এটা তার সব থেকে বড় দয়া, কারণ পৃথিবীতে যা কিছু তৈরি হয়েছে সব মানুষের জন্য। কার জন্য বলো, কথা বলেন তাহলে কথা হবে, কার জন্য বলেন, মানুষের জন্য। ইন্নামা দুনিয়া খুলিকাত লাকুম ওয়া ইন্নাকুম খুলিকতুম লিল আখিরা, গোটা দুনিয়া তৈরি করেছি তোমার জন্য আর তোমাকে তৈরি করেছি আখিরাতের জন্য, অতএব সারা পৃথিবী যেটা করবে আমাকে সেটা করলে হবে না, এটা হচ্ছে আল্লাহর বান্দা হওয়ার নমুনা। কথা মনে থাকবে ইনশাআল্লাহ, সারা পৃথিবী যেটা চলছে সেভাবে আমাকে আপনাকে চললে হবে না, এটা হচ্ছে তার বান্দা হওয়ার নমুনা। সারা পৃথিবী যেমন চলছে আমিও তেমন চলবো, তাহলে বুঝতে হবে আমি আল্লাহর বান্দা হতে পারলাম না, কারণ দুনিয়া আমার জন্য তৈরি হয়েছে আর আমাকে আল্লাহ আখিরাতের জন্য তৈরি করেছে। কথা মনে থাকবে ইনশাআল্লাহ ভাই, কথা মনে রাখবেন তাহলে কথা শুনে ভালো লাগবে। যদি বলেন সুর শুনে চলে যাব, তাহলে সুরে দিয়ে দিচ্ছি, কিচ্ছু হবে না, ওই সুরই হবে, জীবনে কোনো লাভ হবে না। এই জন্য যদি জিন্দগিতে কিছু লাভ পেতে চান তাহলে কথাগুলো ছোট ছোট কথা ধরে রাখেন, কাজ হবে ইনশাআল্লাহ। মেরে মহতম দোস্ত বুজুর্গ, তো আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টির সেরা মানুষ করেছেন। কেন সেরা, যে গোটা পৃথিবীর যত সৃষ্টি আছে সব সৃষ্টি মানুষের জন্য। যে জায়গায় আপনারা বাস করছেন এই তেরোপেখাতে, নদীটা পারাপারের ব্যবস্থা আছে, আছে না না আছে, বলো মানুষের জন্য না গরু ছাগলের জন্য? মানুষের জন্য।
এখান থেকে গাড়ি নিয়ে কলকাতা যাওয়ার ব্যবস্থা আছে, শুধু মানুষের জন্য না অন্য কারোর জন্য, মানুষের জন্য। এত বড় বড় হসপিটাল কারখানা, এত বড় বড় কারখানা যা চলছে, জুতোর হোক আর ছাতার হোক, লাঠির হোক আর লেপের হোক, সব কারখানা চলছে কাদের জন্য? জোরে বলে, মানুষের জন্য। এত বড় বড় হসপিটাল, এত বড় বড় নার্সিংহোম, এত দামি দামি কি বলে আপনার হোটেল, সব কাদের জন্য বলো? মানুষের জন্য। আল্লাহ পাক শোনাচ্ছেন, গোটা দুনিয়া তৈরি করেছি মানুষ তোমার জন্য, আর শুধু তোমাকে তৈরি করেছি আমি আল্লাহ আমার জন্য। কিন্তু দুর্ভাগ্য হলো এই যে আমি ওটা ভুলে গেছি আর বলে দিয়েছি আমি দুনিয়া তোমার জন্য, আল্লাহর জন্য না। আমার আল্লাহওয়ালা ভাইরা, পৃথিবীতে পাঁচটা মেয়ে আছে একই রকম দেখতে, একটা আমার মেয়ে, একটা আমার শ্বশুরের মেয়ে, কথা বোঝেন না, একটা আমার মেয়ে, একটা আমার শ্বশুরের মেয়ে, একটা আমার নানার মেয়ে, কার মেয়ে যদি বলো, নানার মেয়ে, একটা আমার আব্বার মেয়ে, কথা বলো, চারটে, আর একটা হলো আমার পাড়ার মেয়ে। পাঁচটা মেয়ে একরকম দেখতে, করকম দেখতে বলো? এই পাঁচটা মেয়ে যখন ভুল করবে তো চারটে মেয়ে ভুল করলে আমার কিচ্ছু হবে না। কার মেয়ে কি করেছে আমার দেখার দরকার নেই, কিন্তু যখন আমার মেয়ে ভুল করবে তখন আমার কষ্ট হবে, হ্যাঁ না না, আমার কষ্ট হবে। আর যখন আমার শ্বশুরের মেয়ে ভুল করবে তখন তার উপরে শাসনের হাত চলবে, চলবে না, চলবে না। যখন আমার শ্বশুরের মেয়ে আমার সাথে আমার মতো চলবে তখন সে যা বলবে তাই আমার কাছে পাবে, আর যখন সে আমার কথা মতো চলবে না তখন সে কিন্তু আমার কাছে পাওনার জায়গাতে পাওনা পাবে, তবে সেটা মহাব্বতের না, সেটা বড় মুসিবতের পাওনা। মেরে মহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, আল্লাহ পাক শোনাচ্ছেন, তুমি আমার বান্দা যখন হয়ে যাবে তখন আমার কাছে যে পাওনা পাবে সে পাওনাটা হবে মহাব্বতের, সে পাওনাটা হবে যদি বলে মহাব্বতের। আর যখন তুমি যখন আমার হবে না তখন আমার কাছে পাওনা পাবে, কিন্তু সে পাওনাটা হবে মুসিবতের। জলসার এটাই আজকের দিনের ভূমিকা, আপনারা ঠিক করেন, মুসিবতের সঙ্গে নিতে চান না মহাব্বতের সঙ্গে? মহাব্বতের সঙ্গে কথা বলবেন, উপরের নয় নিচেদের বলছি, মহাব্বতের সঙ্গে নিতে চান না মুসিবতের সঙ্গে? যদি মহাব্বতের সঙ্গে নিতে চান তাহলে আল্লাহ শোনাচ্ছে, তুমি আমার বান্দা হয়ে দেখাও, আমি তোমাকে মহাব্বতের করে দেখাবো, কথা বোঝেন নাই, তুমি আমার বান্দা হয়ে দেখাও, আমি তোমাকে মহাব্বতের করে দেখাবো, আর তুমি যখন আমার বান্দা হয়ে দেখাবে, ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মহাব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়ুন, কথা শুরু হবে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলি সাইয়্যিদিনা তোমের মহতম দোস্তর বুজুর্গ, কথা চলছিল যে আমি যদি আল্লাহর কাছে মহাব্বতের পাওনা পেতে চাই তাহলে আমাকে বান্দা হয়ে দেখাতে হবে। চেষ্টা করব আমরা সকলে যে আল্লাহ আমরা যেন তোমার বান্দা হয়ে থাকতে পারি আর তোমার বান্দা হয়ে যেতে পারি আর কেয়ামতে তোমার বান্দা হয়ে যেন উঠতে পারি। সকলে বলি আমিন। শোনাচ্ছিলাম প্রশংসার একমাত্র মালিককে আল্লাহ, যার কাছে যেতেই হবে,
যাবোনা বলা যাবে না, যাবোনা বলা যাবে না, আর আমি আমার সময় মতো যাব এই সুযোগ কেউ পায় নাই আর কেউ পাবে না। যার কাছে যাওয়ার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল, তোমার বল, আমার বল, তো কবর বলছে গোসল করে একবার আমাদের পাড়ায় ছবি চল, ওখানে শুলে বুঝতে পারবি সব বিকল। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, দাদার গরম আর দিদির গরম, বাঁশতলায় এলে ফুল নরম, ওখানে নরম হলে রেহাই আর গরম হলে পেটাই। এই ক্ষমতার যিনি মালিক তিনি হলেন আল্লাহ, তিনি হলেন আল্লাহ। তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এদলের ওদলের, হাফেজ সাহেব, মোল সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার, মাস্টার, শিক্ষিত, মূর্খ, ধনী, গরিব, চাষা, ভুষো, কানা, কুঁজো, অচল, সচল, দুর্বল, সবল, মরার পরে দেখবেন সব একদল। কদল বলো? একদল। মরার পরে সব একদল। হানাফি, সাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিস্তিয়া, মোজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আজানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকলডাঙ্গা, পাথরচাবড়ি, পিয়ারডাঙ্গা, মরে গেলে সব বেটা কবরডাঙ্গা। ডাঙ্গা একটা, হিন্দু মুসলমান, জৈন খ্রিস্টান, বেঈমান, নাফরমান, মরে গেলে সব এক জায়গায় আন, এখন নাম একটা, সে নামটা হচ্ছে লাশ। সে নামটা কি বলো? লাশ। আর ফেরেশতারা বলছে কবরে যাওয়ার সময় একটু দেখে যাস, কারণ আগে চলে গেছে কাঁচা বাঁশ। যদি আমল থাকে তো তাহলে পাস, আর আমলে যদি টান পড়ে তাহলে শুলে বাঁশ। জলসা হয়ে গেছে, এবারে যাওয়ার সময় উঠে হিসেব করে যাবেন, ভাবতে ভাবতে যাবেন আমার জন্য কোনটা, পাস না বাঁশ। কারণ আমি জানি আমার ব্যাপারটা, আপনি ওটা জানেন না। আপনারটা আপনি জানেন, আমি ওটা যদি বলেন জানি না। আমার কবরের হিসাব আমাকে দিতে হবে, আপনাকে ডাকা হবে না, আর আপনার কবরের জবাব আপনাকে দিতে হবে, আমাকে ওখানে ডাকবে না। এই জন্যে কবরের হিসাবে আপনাকেই ঠাড়ো হতে হবে। আমি আমার কবর থেকে কী করে বাঁচব সেই চেষ্টা করছি, আপনি কী করে জাহান্নাম থেকে বাঁচবেন ওটা আপনি চেষ্টা করবেন। বল হুজুর, তাহলে জলসাতে এসে কী লাভ হলো? আপনাকে এনে কী লাভ হলো? আপনাদের কিছু আমানত আমার কাছে জমা আছে, ওটা ফিরিয়ে দিতে হবে, আর আপনাদের মাল আপনারা বুঝে নিলে আমাকে বাড়ি যেতে হবে। কেয়ামতে আমার কাছে জিজ্ঞাসা করা হবে, আমানত পৌঁছে দিয়েছ কি না? আপনার কাছে জিজ্ঞাসা করা হবে, তুমি তোমার মাল পেয়েছ কি না? কথা বোঝেন না? আমি যদি পাস করে দিতে পারি যে আল্লাহ আমি তো আমানত পৌঁছে দিয়েছি, তাহলে আমার রেহাই। আর আপনি যদি বলেন পেয়ে আমি পাই নাই, তাহলে ইনশাআল্লাহ পেটাই। কথা বোঝেন নাই? হ্যাঁ। আর প্রমাণ যদি হয় আমি পৌঁছাই নাই,
তাহলে আপনাদের রেহাই বক্তার পেটায়। কি বুঝলেন, বক্তা পাশ হওয়ার রাস্তা নাই, এই জন্যে পার হওয়ার জন্য শর্ত হচ্ছে আমাকে সঠিকটা পৌঁছে দিতে হবে আর আপনাকে সঠিকটা বুঝে নিতে হবে। নেব ইনশাআল্লাহ, চেষ্টা করবেন ইনশাআল্লাহ। শোনাচ্ছিলাম প্রশংসার মালিককে আল্লাহ, যিনি ছিলেন তিনি আছেন এবং তিনি যদি বলেন থাকবেন। বাকি যা কিছু দেখছি সব অরংভরো, এসব ছিল না, আজ আছে কাল থাকবে, যদি বলেন। যে জিনিস ছিল না আর যে জিনিস থাকবে না তার সঙ্গে পীড়িত করলে যারা করেছে তারা ঠকেছে, যারা করছে তারা ঠকছে, আর যারা করবে তারা ঠকবেই ঠকবে। কারণ সব কিছুর মালিককে জোরে বলো আল্লাহ। শান্তির মালিক, অশান্তির মালিক, আনন্দের মালিক, নিরানন্দের মালিক, ভালোর মালিক, মন্দের মালিক, নেওয়ার মালিক, দেওয়ার মালিক, হায়াতের মালিক, মৌতের মালিক, হাসানোর মালিক আর কাঁদানোর মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, জান্নাতের মালিক আর জাহান্নামের মালিক, কুল কায়নাতের যিনি মালিক তিনি হলেন, সকলে বলো তিনি কে? আল্লাহ। তিনি যদি হয় আল্লাহ, তাহলে খাসি নিয়ে মাজারে যায় কে? পাগলা। যদি বলো পাগলা, পাগলা কোনো দিন জান্নাতে যদি বলো যাবে না। ব্যাপার কি, বাস্তব দেখতে চাও না খাতা কলমে দেখতে চাও? কোনটা যদি বলো? বাস্তব দেখতে চাও? ছেলে যদি পাগল হয় মা কোলে থেকে ফেলবে না? ফেলবে? ফেলবে না। পেশা পায়খানা করে ধুইবে না? ধুইবে, হ্যাঁ ধুইবে। পেশা পায়খানা করলে ধুইয়ে দেবে, কোলে নেবে, খাওয়াবে, পরিষ্কার করবে, কাছে রাখবে, শোয়ার জায়গা দেবে, সব করবে, কিন্তু বিছানাতে নেবে যদি বলো না? কারণ কখন পেচ্ছা পায়খানা করবে এর কোনো জ্ঞান নাই, হ্যাঁ না না? এই জন্য পাগলের সব করবে কিন্তু আদরের বিছানাতে পাগলকে নেবে না, কারণ ওর পেশা পায়খানার করার জ্ঞান থাকে না। কথা বুঝে এসছে বাবাজি? এই জন্য পাগল সব পাবে, সব পাবে, আদরের বিছানা পাবে না। তেমনি আল্লাহর হুকুম আর নবীর তরিকা ছেড়ে যারা পাগলামো করবে, আল্লাহ পাক শোনাচ্ছে দুনিয়াতে গাড়ি পাবে, বাড়ি পাবে, বিবি পাবে, বাচ্চা পাবে, সম্পদ পাবে, সম্পত্তি পাবে, কিছুর অভাব হবে না, তবে জান্নাতে যদি বলো যাবে না, কারণ ওর পেশা পায়খানার করার এখনো জ্ঞান হলো না। আল্লাহ আমাদেরকে ভাবার তৌফিক দান করুক, বলুন আমিন। আমার বাবাজিরা, ইসলাম হচ্ছে ভাবার নাম। কার নাম বলো? ভাবার নাম, খুব সূক্ষ্ম ভাবার নাম হচ্ছে ইসলাম। ভোলে বাবা পার করে গা, ইসলাম তার নাম না। কথা বোঝেন নাই? বাবা পার করে গা, তখন বুঝতে হবে এ মান মুসলমান না। কথা বুঝেছেন না? বুঝেন না? এ তেরো পেখায় জলসা চলছে, সেই সুদূর বর্ধমান থেকে জোহরের নামাজ পড়ে যুদ্ধ করে আসছি, কষ্ট হয়ে গেল অনেকটা, ক্লান্ত একবার বুঝতেই পারছেন, কারণ রাতে বহু দূরে ছিলাম, সেখান থেকে বাড়ি আবার এখানে এলাম। আল্লাহ আল্লাহ, এখন এসে বললাম একটু আদা দিয়ে চা খাব, বলছে হুজুর দাঁড়া দেবো। এসেছি আটটাতে, এখন দশটা, সাড়ে দশটা বাজছে, এগারোটা বাজছে, সাড়ে এগারোটা বেজে গেল। আল্লাহ হয়েছে আদা দিয়ে চা, বলছে চা আদা আসছে, চা হবে। আল্লাহ কোথা থেকে আসছে? বললেন নন্দকুমার থেকে। বলছিলাম কী মুশকিল যন্ত্রণা,
এখানে এত দোকান থাকতেন বন্ধ কুমার থেকে আদান আনতে হবে কেন? বলছে আপনি বোঝেন না, যেটা কথা বলেন না, চুপ করেন। তখন আমাকে ভাবতে হবে দুটো কথা, হয় এখানে আদার দোকান নাই কি, তাই তো? আর তা না হলে ভাবতে হবে আদার দোকানওয়ালার সঙ্গে এ মালের মিল কি বাবা, তাই তো? কি বাস্তব, তাই বলছো তো? এখন বাড়ির সামনে মসজিদ থাকতে ও যদি খাসির গোলায় দড়ি দিয়ে কি বলেন যে হ্যাঁ সে পিয়ার ডাঙায় যায়, তাহলে বুঝতে হবে মসজিদে মনে হয় ও মালটা নাই কি। আর তা না হলে বুঝতে হবে যে আল্লাহর সঙ্গে এ মালের মিল শুধু বলো নাই। আর দুটোর মধ্যে যেটা বিশ্বাস করবে আপনার বুঝতে হবে ইমান চলে গেছে। সেজন্য মেরে মোহতরম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, সুধি মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আল্লাহ পাক আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুন, বলুন আমিন। ইসলাম ভাবার নাম, কার নাম বলো? ভাবার নাম। আমাদেরকে আল্লাহ যেন ভাবার তৌফিক দেন, বলুন আমিন। কি শোনাচ্ছিলাম? প্রশংসার মালিককে আল্লাহ। ঠিক তারপরে শত কোটি দৌদ সালাম বর্ষিত হোক আমার আপনার নবী দোজাহানের বাদশাহ আমিনার দুলাল তাজদারে মদিনা সরওয়ারে কায়নাইন ফখরে দোজাহান ইমামুল আম্বিয়া খাতিমুন নবীন আশিকুল আরিফিন শফিয়ে মুজনাবিন আনিসুল গরিবিন আশিকুল মুরাদিন রহমতাল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে। সেই সাথে আল্লাহর অফুরন্ত রহমত ওয়াজাচিতভাবে বর্ষিত হোক তার সকল নেক বান্দা ও বান্দিদের উপরে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, এত জলসা, এত ওয়াজ, এত নসিহাত, এত বায়ান, এত বক্তৃতা, যা কিছু চলছে সব জিনিসের আসল টার্গেট হচ্ছে আমি যেন আল্লাহওয়ালা হয়ে মুসলমান হয়ে থাকতে পারি, আর আল্লাহ যেটা চাইছে ওটা যেন আমল করতে পারি। কি বাবা, এটাই তো উদ্দেশ্য। কিন্তু সারা জীবন জলসা দিয়ে কোনো উন্নতি হচ্ছে বাবু? উন্নতি হচ্ছে মনে হচ্ছে? হচ্ছে না। কারণটা কি আজও জানি না, কারণটা কি আজও জানি না, যে এত জলসা, এত মিলাদ, এত বায়ান, আর বক্তাদের এত সুন্দর সুন্দর কথা বলার পরে উন্নতি কেন হচ্ছে না? এর একটা নমুনা বলছি, শুনে নেন। আজকের জলসা তো আপনারা শুনছেন বাবাজি, দেখেন তো মিল খাচ্ছে কি না। এ বাবাজিরা, যে স্কুলে পরীক্ষা হয় না ওই স্কুলের ছাত্র সব ফার্স্ট ডিভিশন পাস করে, হ্যাঁ না? না বলছে হ্যাঁ। কি বলে? আরে সে স্কুলে তো পরীক্ষায় হয় না তো ফার্স্ট ডিভিশন বলছে, হ্যাঁ বলছে। এমাল এখানে আছে মনে হচ্ছে, দিল্লি আছে। যে স্কুলে পরীক্ষা হয় না ওই স্কুলের ছাত্র জীবনে কোনো কোয়ালিফিকেশন পায় না, ওকে গোবরডাঙা বলা যেতে পারে, আর কিছু বলা যাবে না। এতে ছেলের উন্নতি হবে না অবনতি? যদি বলো, আজ আপনার আমার সেই অবনতি। কারণ সারা জীবন জলসা শুনছি, সারা জীবন জলসা শুনছি, এক এক বছরে কয়েক শ জলসা শুনছি, কিন্তু আমাদের কোনো পরীক্ষা হয়েছে বাবা? জোরে বলে, জোরে বলে না। কারণ আমি জানি আমার তো পরীক্ষা দিতে হবে না। এদিকে ইমাম সাহেব বক্তা বয়ান করছে ওহুদের যুদ্ধে আল্লাহর নবীর দাঁত ভেঙে গেছে, রক্তে গোটা শরীর ভিজে গেছে, আল্লাহর নবী অচৈতন্য হয়ে গেলেন, আল্লাহর নবী গর্তে পড়ে গেছে, একেবারে মরণপূর্ণ অবস্থা, নবীর নিঃশ্বাস শেষ হয়ে আসছে, ও বসে বসে বাদাম খাচ্ছে, হ্যাঁ না বলেন? কথা বলেন হ্যাঁ না? না তখন বুঝতে হবে ছাগলের থেকে কমানা, কার থেকে?
ছাগল ছাগলের সারা জীবন জলসা শুনলে মানুষ হবে কথা বলে আর কথা বলে বাবাজি মানুষ জলসা শুনলে লাভ হবে ছাগলে শুনলে হবে না এটা তো ছাগলের নমুনা জুম্মার দিনে ইমাম সাহেব মেম্বরে দাঁড়িয়ে কারবালার বয়ান করছে হুসাইন যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছে মাথা কেটে নিয়ে এজে চলেছে ছুরির টকে মাথা উড়িয়ে নিয়ে চলেছে মুন্ডুটাকে নিয়ে বলের মতো খেলছে মুসলমানদের অগ্নিকুণ্ড বর্ষণ হচ্ছে কাল অন্ধকার নেমে গেছে মানুষ সেদিন বড় তপ্তর করে কেঁপেছে ও ঘুমিয়ে উঠে আচ্ছা আচ্ছা পড়ে গেছ বলছে না ঘুমই নাই যা শালা হুসাইন শহীদ হচ্ছে ও ঘুমিয়ে পড়ে যাচ্ছে তখন বুঝতে হবে গরুর গোয়ালে ব্যান চলছে কথা বলছেন নাই আল্লাহ আমাদের মাফ করুক কারণ ও তো জানে আমার পরীক্ষা দিতে বলো হবে না এই জন্যে জাতির উন্নতি হয় না আল্লাহ আমাদেরকে ভাবার তৌফিক দান করুন যে আমি যে জলসা শুনছি এর পরীক্ষা একদিন হবে জানেন কি জানেন না কোনো বক্তা বলেছে কি না জানি না যে আমার আমার ইউটিউবের ক্যাসেটে বার হয়ে গেছে সব লোকেরা বার করে দিয়েছে যে আপনাদের একদিন পরীক্ষা হবে সেদিন জিজ্ঞাসা করবে আলম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনদিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা قالوا بلى قرآن شريف পারা নাম্বার 24 সূরার নাম সূরা জুমার আয়াত নাম্বার 70 70 নম্বর আয়াতে বাদিকের পৃষ্ঠারে মিডল পয়েন্টের নিচেতে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন সেদিন বক্তাদের সামনে শ্রোতাদের বসাবে আমার আল্লাহ পরীক্ষা নেবে আর জিজ্ঞাসা করবে আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনদিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা বলো তোমাদের কাছে আমার কোরআনটাকে শোনানোর জন্য এমন মানুষ কি কোনো দিন গেল না তোমরা কি কোনো দিন এটা শোনো নাই আজকে দিনের ঘটনা কবরের ঘটনা আখিরাতের হিসাবের ঘটনা আমি আল্লাহ কেমন কেমন করে হিসাব নেব কিভাবে বান্দার কাছে হিসাব নেব কিভাবে তার আমার কাছে কৈফিয়াত দিতে হবে এই ভয় তোমাদের কানে কি যায় না সেদিন বলবে কালু বালা হ্যাঁ এসেছিল আমাদের কাছে বলেছিল তারা কিন্তু আমরা মেনে নিতে পারলাম না মনে মনে করতাম মৌলবীদের বলার দরকার বলছে বলুক আমাদের শোনার দরকার শুনছি ও সব মানতে হবে না যা করছি ঠিক করছি আমরাও ভুল করছি না বছরে বছরে জলসা দিচ্ছি বাপ মরে গেলে মিলাদ করছি চল্লিশের খানা করছি ফেরেশতারা খেয়ে চলে গেছে আর আমাদের ভালো মন্দ লিখবে না এখন এমন করে হিসাব নেবে কল্পনাতে ছিল না কোরআন সাথে বা উদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফিহি ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها قرآن شريف পারা নম্বর 15 সূরার নাম সূরা কাহফ আয়াত নম্বর 48 48 নম্বর আয়াতে বাদিকের বিস্তারের উপরে দিক থেকে পাঁচটা লাইনের পরে আল্লাহ পাক শোনাচ্ছেন বা উদিয়
الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقولون يا ويلتنا ما لهذا الكتاب رب العالمين এমনি করে হিসাব দেবে এটা কল্পনাতে ছিল না আজকে বুঝতে পারছি যন্ত্রণা ছোট্ট থেকে ছোট্ট লেখা আছে মুছল না বড়গুলো তো লেখা আছে কোনোটা ভুললো না তাই কোরআন শুনিয়েছে বোকা চোখ দাঁড়িয়ে গেছে বললে হ্যাঁ বলে আমার আলেমরা বলে নাই ফামাইয়া আমাল মিসকালা জাররাতিন খাইরাইয়ারা ওয়ামাইয়া আমাল মিসকালা জাররাতিন শাররাইয়ারা আলেম ওলামারা গিয়ে কোরআন সামনে রেখে শোনায় নাই সূরা জিলজালের শেষ আয়াতে শুনিয়ে দিয়েছে ছোট্ট থেকে ছোট্ট নেকি ওটাও সেদিন জমা হবে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র পাপ ওটাও কিন্তু লেখা থাকবে আল্লাহ কোনোটাই সেদিন ক্ষমা করবে না তাই শুনিয়ে দিয়েছেন ওয়াত্তাকু ইয়াউমান তুরজাউনা ফি ইলাল্লাহ তুয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইয়ুজলামুন ভয় করো সেদিনের কথা মনে করে যেদিন তোমাকে তার সামনে হাজিরি দিতে হবে আর তোমার কৃত কর্মের আমল তোমার সামনে দেখানো হবে ওয়া লা ইয়ুজলামুনা ফাতিলা এক চুল পরিমাণ সেখানে এক বিন্দু পরিমাণ সেখানে তোমার উপর জুলুম করা হবে না পরীক্ষা দিতে হবে কথা বুঝেছেন কি বোঝেন না বলে তাহলে বক্তারা বেঁচে গেল করার বলছে না রে বোকা না ওদের পরীক্ষা নব আর বলে দিয়েছি মা ইয়ালফিদু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ 25 পারায় সুরা 26 পারায় সুরা কফে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে এ বিশ্ববাসী শুনে রাখো 13 কিংবা 14 নম্বর আয়েতে আল্লাহ পাক শুনিয়েছে মা ইয়ালফিদু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ জবান যেটা একবার বলেছে যে আওয়াজ একবার প্রকাশ করেছো মানুষের কানে চলে গেছে পৃথিবীর মানুষ ভুলে গেছে রেকর্ডার রেকর্ডিং নষ্ট করে দিয়েছে ফিল্ম নষ্ট হয়ে গেছে রেকর্ডিং নষ্ট হয়ে গেছে সব দুনিয়ার রেকর্ডিং ড্যামেজ হয়ে গেছে আমি আল্লাহ আমার কাছে রেকর্ডিং ফ্রেশ আছে সেদিন কিয়ামতের ময়দানে আমি আল্লাহ জিজ্ঞাসা করব কি কি বলেছো একবার বলো কোনটা বলেছো বলো সেদিন বক্তা বলবে রব্বানা তোমার কথা ছাড়া কারো কথা কোনো দিন বলতাম না কারণ বায়ান তুমি শিখিয়েছো তুমি জলসা করতে বলেছো তুমি না বায়ান শিখালে আমি বায়ান করতে পারতাম না আল্লাহ বলবে ফেরেশতারা ব্যাপার কি বলে আল্লাহ গোলমাল করছে হিসাবটা ঠিক মিলছে না বলে একবার তুলে দেখাও বায়ানটা কি লেখা আছে আল্লাহ পাক শুনে শুনে বললা উতাকাওয়ালা আলাইনা বাদাল আকাওয়িল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন ثُمَّ لَقَطَعْنَا مِنْهُ الْوَتِينَ فَمَا مِنْكُمْ مِنْ أَحَدٍ عَنْهُ حَاجِزِينَ وَإِنَّهُ لَتَذْكِرَةٌ لِلْمُتَّقِينَ আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছে সেদিন হাসুরের ময়দানেতে আমি আল্লাহ জিজ্ঞাসা করব বক্তারে কি কি বলেছিস বল আল্লাহ সব তোমার কথা বলেছি অন্য কারোর কথা না কিন্তু কোরআন শোনাচ্ছে শুনে রাখো যদি আমার কথা না বলে আমার আল্লাহর কথা না বলে আল্লাহ রাসূলের কথা না বলে কোনো গল্প বলে কাহিনী বলে মানুষের মনটা যদি জয় করো মানুষের কাছে হাততালি যদি কুড়িয়ে থাকো আমি
আল্লাহ শুনিয়ে দিচ্ছি সেদিন দক্ষিণ হস্ত ধরে নেব আর একেবারে মুরগির মতো গর্দান থেকে ছাড়িয়ে দেব তো কোন বাবা বাঁচায় আমি আল্লাহ সেদিন দেখে নেব বক্তারও পরীক্ষা হবে কথা বোঝেন কি বোঝেন না বক্তা যদি মনে মনে করে আমার পরীক্ষা হবে না তাহলে বুঝতে হবে এও এক দু নম্বরে মাল মোটেই মাল ভালো না যা মনে যাচ্ছে তাই গল্প করে যাচ্ছে কথা বুঝতে পেরেছেন বাবাজি সেজন্য আজকে জিজ্ঞাসা করছি আপনাদের কাছে পৃথিবীতে যতদিন থাকবেন হ্যাঁ বাবা কাদের সাথে থাকবেন বলেন তো চোরের সাথে ডাকাতের সাথে যদি বলেন কাদের সাথে হাজি সাহেবের সাথে মোল সাহেবের সাথে পীর সাহেবের সাথে ফকির সাহেবের সাথে কার সাথে থাকবে যদি বলেন এই যদি বলেন কার সাথে কি বলছেন তাকওয়ার সাথে বলছে আপনি কি বলছেন ঠিক বলেছে বলছে কথা বলে না তার এরা জানে না যে কাদের সাথে থাকতে হয় মায়েদের জিজ্ঞেস করব তোমরা যখন বলতে পারো তাহলে মেয়েদের জিজ্ঞেস করি এক কাদের সাথে থাকতে হয় জানো না বলে হুজুর এরকম তো কেউ বলে নাই এরকম তো শুনি নাই কেউ কাদের সাথে আমরা থাকবো বাবাজিরা কাদের সাথে থাকবেন কথা বাবজি বলেছে তাকওয়ার সঙ্গে আরেক বাবজি বলছে আল্লাহওয়ালার সাথে হায় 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 তো এটাই জানেন না তো কাদের সাথে থাকতে হবে তাও জানেন না আচ্ছা কি ধরে থাকতে হবে বলেন তো খাটের পায়া ধরে না বাবজির পাগড়ি ধরে নাকি হুজুরের কোমর ধরে কি ধরে থাকতে হবে হ্যাঁ বাবাজিরা বলছেন নামাজ ধরে থাকতে হবে বুদ্ধিমান লোক আছে আপনি যদি বক্তা হতেন না আমার বাজার চলতো না আমার অবস্থা শেষ কি বাবাজিরা সোনা নিজে থেকে মগজ মারার নাম ইসলাম না নিজে থেকে মগজ মারার নাম ইসলাম না আর আপনি যেটাকে ভালো মনে করছেন ওইটা ভালো না এটা কে বলেছে বলো আল্লাহ বলেছে কে বলেছে আল্লাহ বলেছে শোনাচ্ছি শোনেন চটচট করে শোনেন আল্লাহ পাক বলেছেন আসা আনতাকরা হুসাইয়ান ওহুয়া খাইরুল লাকুম وَعَسَىٰ أَن تُحِبُّوا شَيْئًا وَهُوَ شَرٌّ لَكُمْ وَاللَّهُ يَعْلَمُ وَأَنْتُمْ لَا تَعْلَمُونَ যেটা তুমি মনে করছো ভালো ওটার মধ্যে খারাপই আছে যেটা তুমি খারাপ মনে করে ছেড়েছো ওটার মধ্যে ভালো আছে ওটা আমি আল্লাহ জানি তুমি জানো তুমি জানো যদি বলো তুমি জানো না আছে কোথায় বাড়িতে গিয়ে দেখে দিও পারা নাম্বার দুই সুরার নাম সুরা বাকারা আয়াত নাম্বার 216 বাদিকের পৃষ্ঠাদের একটা লাইনের পরে আয়াতটা আল্লাহ পাক সোনাচ্ছেন আসা আনতাকরা আহু শাইআন ওয়াহুয়া খাইরুল লাকুম ওয়াসা আন তুহিব্বু শাইআন ওয়াহুয়া শাররুল লাকুম আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তাআলামুন আল্লাহর কালামের কাছে জিজ্ঞাসা করো আল্লাহর কালাম হতভাগা গোলাম আজ বিপদে পড়ে তোমার কাছে এলাম বিপদে না পড়লে আসতাম বিপদে না পড়লে আসে না আল্লাহর কোরআনের কাছে কখন আসে বিপদে পড়ে বাপ না মরলে যাব না যদি বলে বিপদে না পড়লে যাব না আর বাড়িতে ভূতে যদি অত্যাচার না করে মিলাদ আমরা ছেলের ভূত না চাপলে মৌলবি কে ডাকবে না ডাকবে যদি বল জীবনে মৌলবি ডাকবে না কোরআন বলছে এই তো তোদের নমুনা ঠেলায় না পড়লে আমাকে ডাকিস না যখন বিছানায় শুয়ে পড়ে আছে ছ মাস ধরে মাল মরছে না বলে ইয়াসিন পড় তা না হলে মরবে না
এইজন্য বলো আল্লাহর কালাম আমি সব থেকে বড় পাপী গোলাম, আজ বিপদে পড়ে তোমার কাছে জানতে এলাম কার সাথে থাকব, কাকে ধরে থাকব, আজকে জেনে নেন তারপরে বয়ান করব। কোরআন চলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমার মায়েরা ভালো করে শোনো, আজকে তোমাদের বয়ান চলছে ইমানদার তোমরা শোনো, বায়ান ইমানদারদের জন্যে, ইমানদার না হলে বায়ান হবে না। আর লাভ মুত্তাকিরা পাবে, মুত্তাকি না হলে হবে না। মনে থাকবেন চাল্লা আগে শুনেছি, আগে শুনিয়ে দিয়েছি। হাজা বায়ানুল লিন্নাস ওয়া হুদা ওয়া মাউইজাতুল মুত্তাকিন। আচ্ছা না নাই এইসব বলছে, আপনার চাঙ্গা চাঙ্গা বলছে আছে, ভয়ে বলতে পারে না বেচারা, কী করবে, মসজিদের ইমাম বললে চাকরি থাকবে না। ইমাম সাহেব সব জানে, ভয়ে বলতে পারে না, দোষ নেই তাদের। যদি সত্য কথা বলে ইমামতি করা যাবে, সত্য কথা বললে ইমামতি করা জোরে বলো যাবে না। আর সত্য বললে মাদ্রাসার মোলচাকে মাদ্রাসা চালাতে জোরে, যদি বলে যাদের মেয়েদের মাথায় গায়ে কাপড় থাকে না ওদের বাড়ি ভাত খাওয়া যাবে না, তাহলে হাফেজ হাফেজ ভাত আর জীবনে কোনো দিন বলবে কে চাঁটা মেরে তারা মালদা কৃষ্ণা। আমার বাপজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, ইমাম সাহেব যদি মেম্বারে উঠে একবার বায়ান করে ফেলে সুদখোরের বাড়ি খাওয়া কেমন, বলে সুরের সাথে খাওয়া যেমন, তো বলবে চাকরি তোর গেছে আজকের মতন, বিস্তারা বাঁধ, বিস্তারা বাঁধ বলবি তোর চাকরি শেষ। হ্যাঁ না বলেন, এই জন্য জানে বেচারারা বলতে পারে না। আজ বলে যাচ্ছি কোরআন সচিয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মাআস-সাদিকিন। আল্লাহ পাক শুনাচ্ছে ইমানদারিরা আল্লাহকে ভয় করো, কাকে ভয় করো জোরে বলো, আল্লাহকে ভয় করো, ওয়াকুনু মাআস-সাদিকিন। আর আমি আল্লাহ বলছি সত্যবাদীদের সাথে থাকো, কাদের সাথে জোরে বলো, সত্যবাদী কারা, ফুরফুরার লোকেরা বলছে সত্যবাদী আমরা, একবার পাগড়ি ধরে নিবি টেনে তুলে নেবো, ছিপে মাছের মতো পড়বি না, সব করে উঠে যাবি। হ্যাঁ না না বলে, তবলিগওয়ালারা বলছে আমরা সত্যবাদী, চার মাস দিবি আল্লাহর ওলি হয়ে বাড়ি যা, কথা বোঝেন নাই। মারে ফাতের ফকির বলছে একবার টেনে গাঁজা খাবি, আসমানের উপরে ফেরেস্তা দেখা পাবি। এখন তেরে ফেকে লোকরা চিন্তা করছে কোন দলে যাবি, ছিপের মতো উঠবি না ওলি হবি না আকাশে ফেরেস্তা দেখবি, কোনটা দেখবি বল। হ্যাঁ না না বলেন, খোদা বলছে ভেবে দেখ সত্যবাদীর দল। জোরে বলো সুবহানাল্লাহ, এই জোরে বলো সুবহানাল্লাহ, তো সত্যবাদী কারা, এ বাবজি সবাই বলছে সত্যবাদী, কেউ মিথ্যাবাদী না, সত্যবাদী কারা, তো আল্লাহর কালাম বলছে আমার কাছে আয় বলে দিচ্ছি সত্যবাদী কারা। আর কোরআন কোন দলের, হানাফি না সাফি কথা বলে, মালিকি না হাম্বালি মাল জানে না, কাদিয়ার দলে না চিস্তিয়ার দলে, কোরআন কোন দলে বলো জোরে বলো, সবাই কোরআনের দলে, কোরআন কারোর দলে না। হ্যাঁ না বলেন, এ জোরে বলেন হ্যাঁ না, এই জন্য কোরআন চলছে আমি বলে দিচ্ছি সত্যবাদী কারা, আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম
وأموالهم يبتغون فضلا من الله ورضوانا وينصرون الله ورسوله أولئك هم الصادقون. قرآن شريف পারা নাম্বার 28, সুরার নাম সুরা হাসার, আয়াত নাম্বার 8, বাদিকের পৃষ্ঠারে নিচে থেকে চারটে পাঁচটা লাইনের উপরে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম ওয়া আমওয়ালিহিম ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা ওয়া ইয়ানসুরুনাল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা হুমুস সাদিকুন. আমি আল্লাহ শুনিয়েছি যারা ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে, বলে ওই তো আমাদের নাম পড়েছে, আমরা ঘর বাড়ি ছেড়ে আজমি যাই, বোম্বে যাই, বাবার দরবারে যাই, ঘর ছাড়ার কথা. আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম ওয়া আমওয়ালিহিম, বাড়িও ছেড়েছে, সম্পদও ছেড়েছে, ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তাদের ঘর ছাড়ার উদ্দেশ্য কি? কিসে আল্লাহ পাবো, আল্লাহ কিসে রাজি হবে, আমাকে ক্ষমা করে দিতে হবে. আল্লাহ পাওয়ার উদ্দেশ্যে যাবে যারা, রাস্তায় নামাজ কাজা করবে তারা. জোরে বলো, এ জোরে বলো, আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে বার হবে যারা, ইনশাল্লাহ পিচ্ছাপ করে পানি নেবে না তারা. হ্যানা না বলো, এ জোরে বলো না. অতএব রাস্তায় পিচ্ছাপ করে পানি নেবে যারা, ওয়াক্তের মতো নামাজ পড়ে যারা, আল্লাহকে পেতে রাস্তায় নেমেছে তারা. হ্যানা না বলেন, বিশ্বের যত সফর আছে আপনি মিলিয়ে নেন, আমি বারণ করব না. একমাত্র দাওয়াত ও তবলিগের সাথী ছাড়া সময়ে নামাজ কেউ পড়ে পড়ে? যদি বলো, যেখানে আজান ওইখানেই সাইটায় গাড়ি লান করো, সাইট হলো ওইখানেই জামাত আজাই হয়ে গেল. বলে হুকুম আছে কোরআনে, আছে কোরআনে, কোরআনে এইরকম আয়াত যদি না থাকে আমি জয়নাল মৌলভী না, তুমি জানো না, এই জন্য তুমি মালটা বুঝাতে পারলে না. কোরআন চাচ্ছে, ইয়া ইবাদি আল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিয়াতুন ফাইয়া ফাবুদুন কুল্লু নাফসিন যায়িকাতুল মওত সুম্মা ইলাইনা তুরজাউন. কোরআন শরীফের পারা নাম্বার 21, সুরার নাম সুরা আনকাবুত, আয়াত নাম্বার 58, 58 নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠারের উপর থেকে চারটে লাইনের নিচেতে আল্লাহ পাক সাথে, ইয়া ইবাদি আল্লাযীনা আমানু, আমার বান্দা যারা ইমানদার তোমরা শোনো, ইন্না আরদি ওয়াসিয়াতুন ফাইয়া ফাবুদু, আমার জমিন অনেক বড়, আর যখন যেখানে টাইম হবে সেখানেই নামাজ পড়ো. কথা মনে থাকবে ইনশাআল্লাহ। অতএব আমার আল্লাহওয়ালা ভাইরা, আল্লাহকে পাওয়ার জন্য রাস্তায় বার হয়ে নামাজ কাজা করি যারা, মৃত্যুক হলো তারা, মনে থাকবে ইনশাআল্লাহ। কোরআন শুনতে দিয়া বুতা গুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা ওয়া ইয়ানসুরুনাল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা হুমুস সাদিকুন। রব্বে জুল জালাল শোনাচ্ছে, আল্লাহর হুকুমে নবীর তরিকায় জানমালের কুরবানি করে যারা, আমি আল্লাহ বলে দিলাম, সত্যবাদী হলো তারা। সুবহানাল্লাহ, জোরে বলেন। অতএব সত্যবাদীর সঙ্গে যদি থাকতে চান, ঝোলা বেঁধে নিয়ে লাইনে দাঁড়িয়ে যান। যাদের ফজরের নামাজ জামাতে হবে, এশার নামাজ
আমার জামাতে হবে, জামাত ছাড়া নামাজ হবে না, মাথায় টুপি হবে, মুখে দাড়ি হবে, আর নামাজও সালাতের সাথে সাথে প্রত্যেকটি সুন্নতের পাবন্দি হবে, তারা তাসবিহ ছাড়া চলবে না, তারা জিকির ছাড়া চলবে না, তারা রাতের বেলা কাঁদবে বোকা বিছানায় ঘুমাবে না। কোরআন শোনাচ্ছি, ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা কালু সালামা الذين يبيتون لربهم سجدا وقياما الذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما কোলা যখন আমার বান্দার নমুনা সুনামি রহমান, আমার যারা বান্দা জমিনে যখন চলবে নম্র হবে, ভদ্র হবে, জবানে জিকির হবে, অন্তরে ফিকির হবে, মূর্খ যদি তর্ক করে সালাম দিয়ে চলে যাবে। একটাই দল বাংলায় পাবে, পৃথিবীতে পাবে, যাদের সঙ্গে তর্ক করলে সালাম দিয়ে চলে যাবে, ওটা শুধু দাওয়াত তবলিগের সাথী হবে। ওরা ঝগড়া করতে জানে না, মারামারি করতে চায় না, ওদের প্রথম হুকুম হলো কেউ যদি অন্য কথা বলে তুমি মুখেতে মুখ দেবে না, তুমি দোয়া করো রব্বানা সাথী আমার বোঝে না, ও যদি গালি দেয় আমি গালি। কথা শুনেছেন? এ বাবাজি সত্যবাদী শুনেছেন? একজন শুনিয়ে দিচ্ছেন, সত্যবাদী হলো তারা জানমাল দুটো নিয়ে রাস্তায় নামে যারা, বললে আল্লাহ এদের সঙ্গে চললে কিছু পাবো, কোরআন বলছে ইত্তাবি উ মাল্লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন। কোরআন শরীফের পারা নাম্বার 22, সুরার নাম সুরা ইয়াসিন, 22 পারার লাস্ট আয়াতে আল্লাহ পাক শুনেছেন, ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন। সত্যি যদি রাহে রাস্তের উপরে চললেওয়ালা দেখতে চাও, হেদায়েতের দিশারি দেখতে চাও, যারা হেদায়েতের উপরে চলেছে, আমি আল্লাহ পাক শুনাচ্ছি, তারা জীবনে কোনোদিন সওয়াল করে না, বিনিময় যারা চায় না তাদের সঙ্গে তুমি চলো, হেদায়েত পাবে, অসুবিধা হবে না। আমার বাপজির আমার শোনাচ্ছেন বন্ধুরা, এই জন্য কোরআনের ঘোষণা কাদের সাথে থাকবে বলো, এই জোরে বলো, সত্যবাদীদের সাথে। শিখে নাও কাদের সাথে বলো? সত্যবাদীদের সাথে। সত্যবাদী হলো তারা আল্লাহর হুকুম নবীর তরিকা মেনে চলে যারা, কথা মনে থাকবে ইনশাআল্লাহ, সত্যবাদী হলো তারা। আমার বাপজিরা, আমার বাবাজিরা, সোনারা লালেরা, সত্যবাদের সঙ্গে যদি থাকতে চাও তাহলে কোরআন এবং হাদিস যাদের সাথে আছে তাদের সাথে চলো, মনে থাকবে ইনশাআল্লাহ, এ মনে থাকবে ইনশাআল্লাহ। আর মরার সময় কি হয়ে মরবে বলো? হাজি সাহেব হয়ে মরবে না, মোল সাহেব হয়ে, পীর সাহেব হয়ে মরবে না, ফকির সাহেব হয়ে, কি হয়ে মরবে বলো? মুসলমান হয়ে, কি হয়ে বলো? মুসলমান হয়ে মরবে ইনশাআল্লাহ, চেষ্টা করে মরবেন ইনশাআল্লাহ। আমার বাপজির আমার শোনাচ্ছেন বন্ধুরা, কোরআন শুনিয়ে দিয়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও ইমানদারীরা, আমি আল্লাহ আমাকে ভয় করো আর মুসলমান হয়ে মরো। কি হয়ে মরো বলো? কারণ মুসলমান কবরে গেলে ভয় নাই, মুসলমানের কবরে কোনো যদি বলো ভয় নাই, আর মুসলমান না হয়ে কবরে গেলে রেহাই যদি বলো। এবার তোমাদের কোনটা ইচ্ছা তোমরা তাই মেনে নাও ভাই, আমার আর জলসা করার দরকার নাই।
সোজা কথা, মুসলমান হয়ে কবরে গেলে কোনো ভয় যদি বলো নাই, আর মুসলমান না হয়ে গেলে কোনোভাবে ক্ষমা নাই। এবার আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা। আল্লাহ কি বলেছে? হ্যাঁ মুসলমান হ বলেছে, না বলে নাই। এখানে আপনার ইচ্ছার উপর ছেড়ে দিলাম কেন জানেন? কোরআনের আয়াতের জন্য। সত্য কথা বলতে হবে তো, নাকি মিছে কথা বলবো? বলে সত্য কথা বলে মিছে কথা বলবো? কথা বলেন তাহলে। সত্য কথা বললে আপনার ইচ্ছার উপরে ছেড়ে দিলাম। অকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়ামান শাআ ফালইয়াকফুর। কোথায় আছে? কোরআন শরীফের পারা নম্বর 16। সন্দেহ হলে বাপজি ছুটে গিয়ে এক্ষুনি খোলো। সুরার নাম সুরা কাহাফ। সুরার নাম কি? সুরা কাহাফ। আল্লাহ পাক সুরা কাহাফে শুনিয়েছেন, ফামান শাআ ফালইউমিন ওয়ামান শাআ ফালইয়াকফুর। তোমার ইচ্ছা গেলে তুমি মেনে নাও, তোমার ইচ্ছা না গেলে তুমি মেনে নিও না। আমি জোর করে তোমাকে মানাবো? জলসাভারে একটা দুটো কথা বলে নিই, তারপরে দোয়া করে আপনিও বাড়ি যাবেন। আবার কি কি বাবা? মা বাবা মারা গেলে 40 বা লোকজন খাওয়ার না যাবে কিনা? বা মা বাবা মারা গেলে চাহারম 40-এ লোকজন খাওয়ানো চলবে কি না? কি বলেন জি? কাজ ভালো না খারাপ? কথা বলে কাজটা ভালো না খারাপ? জোরে বলো ভালো। ভালো হলে খাওয়াও, ভালো না হলে খাওয়ায়ও না। এটা আপনাদের প্রশ্নের উত্তরের একটা ঝলক। এটা চলবে কি না আলাদা কথা। ভালো হলে খাওয়া, ভালো না হলে খাওয়াবে? যেটা বলো না। আর চলবে কি না এটা তো এখন বলা যাবে না। এক্ষুনি বলবো, এক্ষুনি বলবো। কি বলছেন বলবো? ইনশাল্লাহ না বললেও আমি বলতাম, যেহেতু খোদবাতে এই হাদিসটা পড়েই ফেলেছি। আপনি না বললেও মালটা আমি বলতাম, হয়তো আল্লাহ পাক চাইছিল আমার দিয়ে বলাবে, আপনাকে দিয়ে এটাকে ইশারা করিয়ে দিল। একটু পরে বলতাম, একটু আগে বলবো, বাস।